হাওড়া টু এয়ারপোর্ট মেট্রো লেটেস্ট আপডেট। 5 মাস পরেই এয়ারপোর্ট মেট্রো চালু। হাওড়া ময়দান থেকে পৌঁছাবেন কলকাতা বিমানবন্দরে। আর মাত্র 5 মাসের অপেক্ষা, তারপরই চালু হয়ে যাবে কলকাতা মেট্রোর ইয়েলো হলুদ লাইন। পুরো অংশে পরিষেবা চালু হবে না। প্রাথমিকভাবে 7 কিলোমিটার অংশে বাণিজ্যিক পরিষেবা চালু করা হবে। আর তার ফলে হাওড়া ময়দান থেকে পৌঁছানো যাবে কলকাতা বিমানবন্দরে। 3 কিলোমিটার অংশ রেডি হয়ে গিয়েছে। আর সেই সঙ্গে 3 কিমির সঙ্গে আরও 4 কিমি অংশ যুক্ত করে কলকাতা মেট্রোর ইয়েলো লাইনে নোয়াপাড়া বারাসত লাইন পরিষেবা শুরু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম পর্যায়ে নোয়াপাড়া থেকে একেবারে এয়ারপোর্ট পর্যন্ত বাণিজ্যিক পরিষেবা চালু করতে চাইছে মেট্রো কর্তৃপক্ষ। তারপর ধাপে ধাপে বাকি অংশে পরিষেবা শুরু করা হবে। আগামী মার্চের মধ্যে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত পরিষেবা শুরু করার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে মেট্রো কর্তৃপক্ষ। অর্থাৎ 5 মাসের মধ্যে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো ছুটবে। আর সেটা হলেই হাওড়া ময়দান থেকে মেট্রো ধরে সটান কলকাতা বিমানবন্দরে পৌঁছে যাওয়া যাবে। তবে একই মেট্রোয়ে হবে না। এসপ্ল্যানেডে নেমে মেট্রো পাল্টে নোয়াপাড়ায় যেতে হবে। তারপর ফের মেট্রো পাল্টে এয়ারপোর্টে যেতে পারবেন। সূত্রের খবর, ইতিমধ্যে কমিশনার অফ রেলওয়ে সেফটির অনুমোদন পেয়ে গিয়েছে নোয়াপাড়া দমদম ক্যান্টনমেন্ট অংশ। দমদম ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্ট পর্যন্ত অংশেও কমিশনার অফ রেলওয়ে সেফটির অনুমোদন নিয়ে প্রাথমিকভাবে নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রোর বাণিজ্যিক পরিষেবা শুরু করে দেওয়া হবে। এমনিতে এসপ্ল্যানেডের মতো কলকাতা মেট্রো করিডোরের সংযোগস্থল হতে চলেছে কলকাতা বিমানবন্দর। নিউ গড়িয়ার দিক থেকে একটা মেট্রো আসবে। আর নোয়াপাড়া বা বারাসতের দিক থেকে একটি মেট্রো এসে যুক্ত করবে কলকাতা বিমানবন্দরকে। তবে নিউ গড়িয়া এয়ারপোর্ট মেট্রো করিডোরের অরেঞ্জ লাইন অংশে বিমানবন্দর স্টেশনে পরিষেবা চালুর আগেই ইয়েলো লাইনের দিকে পরিষেবা শুরু করে দেওয়া হবে। 5 এমনিতে কলকাতা মেট্রো কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের ডিসেম্বরের মধ্যেই নিউ গড়িয়া এয়ারপোর্ট মেট্রো করিডোরের বিমানবন্দর স্টেশনে পরিষেবা চালু করে দেওয়া হবে। সার্বিকভাবে 2025 সালে কলকাতা মেট্রো নেটওয়ার্ক 90 কিমির গণ্ডি পার করে যাবে। আর 2027 সালের মধ্যে সেটা 130 কিমির গণ্ডি ছাড়িয়ে যাবে। থ্যাংকিং ইউ অল। লবারেটের তরফ থেকে আজ যে ভিডিওটা দেখানো হলো সেটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং প্রচুর শেয়ার করুন যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হয়। এই সংক্রান্ত আরও যদি ভিডিও দেখতে চান কিংবা ইনফরমেটিভ ভিডিও কিংবা লিগাল অ্যাওয়ারনেসের উপর যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবং যদি অন্যান্য বিষয় জানার থাকে কিংবা এই বিষয়ে জানার থাকে কিছু তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।